Assalamu alaikum everyone, welcome to my YouTube channel Arif Vlogs and I hope you guys are absolutely fine. So আজকে আমি যাচ্ছি হচ্ছে মাছ ধরতে অ্যান্ড আমি চিন্তা করলাম যে সব সময় তো ট্রাভেল ব্লগ করি, সো আজকে একটা ফিশিং ব্লগ করা যাক। সো লেটস গো অ্যান্ড হ্যাভ ফান। অ্যান্ড সকাল টাইমে কথা বলার একদমই ইচ্ছা করতেছিল না, এই জন্য কথাটা আমি পরে অ্যাড করতেছি। আমরা হচ্ছে নন্দিরহাট, সো চলেন নন্দিরহাট গিয়ে আমরা দেখা করি। সো বেসিক্যালি আসার পর থেকে কাজে লেগে গিয়েছি, সব কিছু পরিষ্কার করছেন উনি। অ্যান্ড আমাদের হচ্ছে এখন একটু পানি নিতে হবে ব্রেডগুলো তৈরি করার জন্য। দ্যাট মিনস আমরা যে আদারগুলো তৈরি করি সেগুলো ব্রেড দিয়ে তৈরি করতে হয় পানির মধ্যে ভিজিয়ে। অ্যান্ড জালটা রেডি করছি হচ্ছে মাছ ধরার জন্য। পুকুর থেকে এটা দিয়ে আমরা মাছ তুলি। তো সুন্দর করে হাঁটানো যায়, মেশিনে তো সুন্দর করে হাঁটানো যায়। ওর পাশে চলে যাও, পাশে জায়গাটা অনেক সুন্দর না? জায়গাটা সুন্দর, আজকে মনে হয় বসতে পারি, মজা পাবো। তারপরে ওইদিকে 3টা পুকুর আছে, আমি সবগুলো উনি ওখানে একটা ঘর করবে, বুঝছো, বাংলা বাড়ি। ওখানের গুলো ওনার মনে না? ওখানে ওখানে যে পুকুর আছে, জায়গা আছে এখান দিয়ে না, মানে যেখানে বাংলা করবে বলতেছে। ওই তো ওই পাহাড়িটা এখান দিয়ে করবে, ঘরটা করবে, বন্ধু বান্ধব আসি আসবে, আড্ডা দিবে। সো আপাতত আমার কাজ হচ্ছে গিয়ে পাউরুটির চারপাশে যে কালো অংশটা আছে সেই অংশটা হচ্ছে গিয়ে ছিলে নেওয়া। কালো অংশগুলো এক পাশে থাকবে অ্যান্ড সাদা পাউরুটিটা থাকবে এক পাশে। অ্যান্ড আমি হচ্ছে গিয়ে মাছ ধরার জন্য কোনো প্রফেশনালি যে মাছ ধরা না, আমি ওরকম না, আমি জাস্ট আসছি ওনার সাথে শিখতেছি। অ্যান্ড ওনার সাথে অনেকবার আসা হয়েছে অ্যান্ড আস্তে আস্তে শিখছি আর কি জিনিসগুলো। অ্যান্ড এগুলো সাথে না আসলে কখনোই শেখাটা পসিবল না। আর এখন উনি হচ্ছে গিয়ে মাছের জন্য খাবার তৈরি করছে। ওই যে পাউরুটির যে সাদা অংশটা ছিল সেগুলো পানির মধ্যে চুবিয়ে এই যে খাবারটা তৈরি করছে। তো এই হচ্ছে আমাদের পিঁপড়ার ডিম, আর এই হচ্ছে আমাদের বড়শি, যে বড়শি দিয়ে আমরা মাছ ধরবো। সরি, আচ্ছা, এই যে এখন ভাইয়া হচ্ছে গিয়ে বড়শিগুলোর মধ্যে আদার লাগাচ্ছে। পাউরুটি দিয়ে যে আদারটা তৈরি করছে সেই আদারটার সাথে মাছের ডিম মিক্স করে তারপর এগুলো বড়শির মধ্যে গাঁথা হচ্ছে। অ্যান্ড বড়শি বা যে পরিবেশটা, সেই পরিবেশটা খুবই খুবই অসাধারণ ছিল। অ্যান্ড চলেন আমরা সামনে দেখি কি কি হয়। এগুলোর নাম কি? আমরা সো এখন আমাদের ফার্স্ট টাইম
দিলাম এই যে। হ্যাঁ, বড়শিটা এইভাবে মারার পিছনে একটা উদ্দেশ্য হচ্ছে পুকুরটা ছোট, সো এভাবে মারতে হবে। আর যদি ওভাবে মারা একটু সামনে চলে যায়, এই জন্য প্রথম আইটেমটা উনি এভাবেই মারছেন। সো চলেন দেখা যাক আমাদের প্রথম আইটেমটি কী পাওয়া যায়। অ্যান্ড আরও দুটা বড়শি আছে, অ্যান্ড আমরা আজকে বেসিক্যালি একটা নতুন বড়শি এনেছি। সেই বড়শিটা টেস্ট করার জন্যই আজকে মূলত আমাদের এখানে আসা। সো অপেক্ষা চলছে, বাট এই জিনিসটার মধ্যে মানে মাছ ধরার মধ্যে যে জিনিসটা সব থেকে বেশি আপনার মাথায় রাখতে হবে, কোন সময় না কোন সময় বড়শিটা টান দেয় সেটা মানে আপনার সবসময় বড়শির যে সুম্মা আছে বা ওটাকে কী বলেন আপনারা জানি না, বাট আমরা আমাদের বাসায় সুম্মা ওই বলি, ওই সুম্মাটার দিকে আপনার সবসময় নজর রাখতে হবে যে কোন সময় টান দেয়। এই যে দেখছেন, এই হচ্ছে অবস্থা, যে কোনো সময় টান দিতে পারে, এন্ড আপনাকে সবসময় প্রিপেয়ার থাকতে হবে। সো এই যে মাছ ঘুরাচ্ছি, আস্তে আস্তে মাছ দেখছি মাছ। অ্যান্ড আমি কথাগুলো একটু পরে অ্যাড করতেছি, বিকজ তখন আসলে ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, এত রোদ ছিল, এত পরিমাণ রোদ ছিল, ব্লগের যে ইচ্ছাটা মুড ছিল সেটাই চলে গিয়েছিল। সো এই যে মাছটা ছোট হওয়ার কারণে আমরা আবার পুকুরেই ছেড়ে দিব। অ্যান্ড অবশ্যই সবাই মাছ ধরার আগে একটা কাপড় হাতে রাখবেন, বিকজ মাছ যখন আপনার লাফ দিবে তখন কাঁটাগুলো আপনার হাতে ফুটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো কাপড় দিয়ে যখন ধরবেন মাছ আর লাফ দিতে পারবে না, দেন কাঠটাও হাতে ফুটার সম্ভাবনা খুবই কমে যাবে। মানে যে দিক থেকে দিলে ভালো হবে, ভালো হবে। সো বেসিক্যালি এই যে বড়শিটা হচ্ছে, এই বড়শিটা হচ্ছে আমাদের আজকে নতুন বড়শি, যেটা আনানো হয়েছে চায়না থেকে। এই বড়শিটা আজকে টেস্ট করার জন্য মূলত আমাদের এই পুকুর পাড়ে বসা। সো
এই যে বড়শিটা মারা হলো, বাট এটার যে মূল যে জিনিসটা হচ্ছে এই বড়শিটা কেনার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য হচ্ছে গিয়ে আরো ক্লোজলি দেখাবো এই বড়শিটার মধ্যে আপনার ইয়েতে। মানে মানে বড়শির জোরে একটা টান দিতে হয় না, সেই টানটা দিতে হবে না। এটা একটা স্প্রিং আছে, স্প্রিংটা থাকার ফলে মাছ যখন বড়শিটাকে টান দিবে তখন নিজে নিজেই মাছটা ধরা হয়ে যাবে। এটাকে মেবি সোলা সোলা বলে maybe। আমি আসলে এক্স্যাক্টলি জানি না, বিকজ আমিও হচ্ছি নতুন। এই যে স্প্রিংটা এভাবে করে এটা মাটিতে গেঁথে দেওয়া হবে, একটা স্ট্যান্ড আছে নিচে। এই যে স্ট্যান্ডটা আপনার দেখতে পাবেন মাটিতে গাঁথানো আছে আগে থেকেই। অ্যান্ড এই যে হুইলের সুতোগুলো ঠিক করা হচ্ছে। এই যে এই হুইলের সুতোটা আপনার একটু টান টান করে রেখে এই যে লাল যে ইয়েটা আছে এটার 2 নাম্বারটাতে মনে হয় লাগিয়ে দিবেন। এখানে আপনার 3টা সাইজ আছে, 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার। এই 3টার মধ্যে উনি মেবি প্রথমটার মধ্যেই দিচ্ছেন। সো এই যে হচ্ছে উনি হচ্ছে গিয়ে এই জিনিসটাকে সেট আপ করছে সুন্দর টান টান রেখে। দেন এটাকে হচ্ছে গিয়ে আপনার এই যে লাল যে ইয়েটা আছে ওটার 1 নাম্বারটাতে এখানে পয়েন্টেড করো, অ্যান্ড এখানে 3টা ঘাট এটা আছে, point out করো। 1, 2 এবং 3। তিনি উনি 1 1 নাম্বারটাতে 2 3 সেট করে দিচ্ছেন। এখন মাছটা যখন টান দিবে সেটা অটোমেটিক্যালি ছোলা মেরে দিবে। তুলেন। ওইটা নিব না এটা নিব? কোনটা নিব? না তুলে ফেলবেন আপনি? আপনি তুলে ফেলবেন না, এটা নিব। না নিতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নেওয়া যাবে। এটা নিতেন, এটা বড় আছে না একটু। 400 গ্রাম হবে না এটা? 400 গ্রাম হবে না। সো গাইজ বেসিক্যালি এটা ছিল আমাদের মানিস না। আজকের ভিডিও। আই হোপ আপনার কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিল, এই জন্য আমি সব ফুটেজ দিই নাই। আপনারা যদি চান যে সব ফুটেজের জন্য, দেন ভিডিও ক্যান বি 20 মিনিটস হতে পারে। সো আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন যদি ভালো লাগে থাকে, এবং সামনে যদি আপনাদের যদি এই টাইপের ভিডিও দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আই উইল মেক দ্য সেম ভিডিও। আমি বেশিরভাগ সময় ভাইয়ের সাথে যাই মাছ ধরার সময়। সো এক এক সময় এক এক জায়গায় ভাটিয়ায় লেকে অথবা যে কোনো একটা লেকে বসি বা মহামায়া লেকে। সো আমি চেষ্টা করবো আপনার জন্য ওই টাইপের ভিডিওগুলো বানানোর জন্য। থ্যাংক ইউ।